আসসালামু আলাইকুম। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে ব্লগটা হবে যেটা হচ্ছে R15-V3 ইন্দোনেশিয়া বাইকটা চলছে 10,000 কিলো বাইকটার একটা বাইকের যেটা প্রবলেম নিয়ে আসছে ওনার বাইকের সাউন্ড, এবং সাউন্ডটা দেখাতে পারিনি, বাট সাউন্ডের জন্য অলরেডি খুলছি এবং খোলার পরে আমি আরো কিছু দেখলাম যে ক্লাসে প্রবলেম না। আচ্ছা, আমরা একটু যদি সরাসরি আসছি একটু দেখাই। যখন আমরা সাউন্ডের খারাপ দেখলাম তখন সাউন্ড খারাপের সময় আমরা সাধারণত এখানে মাথাটা খুলি, আমরা এই জায়গাটা খুলি, কারণ এই জায়গাটা খোলার পর আমরা এখানে অনেক কিছু দেখি, এখানে সাউন্ড আসলে এখান থেকে হয় ম্যাক্সিমাম। তো সেখানে খুলতে যে আমরা কিছু দেখতে পাই, তো যেটা দেখতে পেলাম যে এই জায়গাটা, অনেকেই আমার ভিডিও দেখছেন, এই জায়গাটা চেয়ারাটা কত সুন্দর থাকে এবং এত চকচকা থাকে বুঝতে পারছেন। তো এটা খোলার পর আমি দেখলাম যে এই দেখেন অবস্থাটা, আবরণটা, তো এই অবস্থা দেখলাম। তো দেখার পর আমি ভাইয়ারে বললাম যে ভাই আপনার তো, তো উনি মোবাইলও তুলছে কয়েকদিন আগে, তো আসলে এটার হওয়ার কারণটা কি, তো এইখানকার যে ময়লাটা হয়েছে কি কারণে, এটা মোবিলের কারণে না এটার প্রবলেমটা কি, সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, এই যে ভিতরের অবস্থাগুলো দেখেন, নোংরা অবস্থা। বাইক চলছে 10,000 কিলো, বেশি না, নতুন বাইক, এর বাইকের ভিতরে এমন কন্ডিশন যে এগুলো পুরো কাদা কাদা হয়ে গেছে ভিতরে। আর ওনার বাইকের এর আগে একটা সার্ভিসে করছে, কোথায় জানি দিচ্ছে, আমি নাম বলার দরকার নেই, যাই হোক যেখানেই হোক কাজ করাইছে। সো লাস্ট আমার কাছে ফোন দেয় যে ভাই এই অবস্থা, আমার গাড়িটা এই সাউন্ডের সমস্যা, তো আমি আসতেছি। ওকে, আমি তখন বললাম ঠিক আছে চলে আসেন। তো আসার পর বাইক খুললাম, খোলার পর আউটসাইডের কাজ সব কমপ্লিট, এরপরে মাথা খোলার পর দেখলাম এই হচ্ছে অবস্থা। তাতে আমার দেখা দরকার কি, যেহেতু মোবিলের কালার খারাপ আসতেছে, দেখেন মোবিলের কালার ঘোলা হচ্ছে কেন, মোবিলের কালার ঘোরা হওয়ার মানে এই ঘোলাটা হওয়ার কারণ হচ্ছে আপনার যদি এই বাইকের ক্লাস হয়ে থাকে বা ক্লাস যদি দুর্বল হয় বা নষ্ট হয়ে যায়, সেই কারণে হবে। এখানে ক্লাস, এই যে পাইলাম যেটা, এটার ক্লাস প্লেটটার এই ফাইবারগুলো যত ক্ষয় হবে তত মোবাইলের মধ্যে ঘোলা ঘোলা ভাব চলে আসবে। তো আসলে আমরা যেটা মিন করছি বা যেটা প্রবলেম সেটাই হয়েছে। এবং আরেকটা জিনিস দেখাই, এখানে বাড়ির এই বাড়িটার অর্ধেক খেয়ে গেছে অলরেডি, এই বাড়িটা, এই যে ঝিরি কাটার মতো দেখতে পাচ্ছেন। এরপর এখানে ভিতরে দেখেন এগুলো পর্যন্ত কালো হয়ে গেছে। কি বলো? হ্যালো, এই গাড়ির ক্লাস সাইডে তো খুলছিল ভাই, আপনার এই সাইডে খোলা। এই যে এখানে দেখেন স্ক্রুর মধ্যে এটা বাড়ি দেওয়া, আমি আপনাকে দেখালাম, যেহেতু আপনি বলছেন এটা ফার্স্ট, আপনি কোথায় খুলছেন জানি না, এটা কাজ করছে এর আগেও। এই দেখেন, এই যে অসারটা দেখছেন, এই যে ক্ষেত্রা, এটা করলে ইনটেক এরকম থাকে না। তো আমরা এখনো করলে এই পর্যন্ত খুলছি, যা দেখলাম এটা খুলছে এর আগেও, এটাও জানি না কি কারণে খুলছে বা কি করছেন, হতে পারে অন্য কোথাও আপনার যেখানে সার্ভিস করছেন তারা হয়তো খুলতে পারে। তো আপনার এখন এই জিনিসটা চেঞ্জ করতে হবে, এটা লাগবে, তারপর এটাও লাগবে। গরম, এই সাইডগুলো এই যে ডাউন হয়ে গেছে ক্লাস প্লেটের, আর ক্লাস প্লেট তো বের করি। এই যে ক্লাস প্লেটের ফাইবারগুলো আপনার দেখেন, এটার কালারটা কি হয়ে গেছে, ওটার কালার, এটার ফাইবারের গুঁড়োগুলো মোবাইলের মধ্যে মিক্সড হয়ে যায়, এই তারপরে এইরকম একটা অবস্থা চলে আসে। এটা খুলে নাও বাটিগুলো। আর সাউন্ডের যে ব্যাপারটা, এখানে আমরা এখনো ওর মধ্যে যাইনি বা দেখিনি, তো কেন ক্লাস প্লেট এত তাড়াতাড়ি গেল? একটা বাইকের ক্লাস প্লেট যাওয়ার কথা মিনিমাম 30 থেকে 40,000 কিলো, অনেক সময় ম্যানুফ্যাকচারার ফুল। এখানে কি প্রবলেম কি এটা? আচ্ছা, প্লেট টাল না, আপনার শুরু থেকে গিয়ারটা হার্ড ছিল, মানে গিয়ার ফেলাতে হার্ডের প্রবলেম ছিল, গিয়ার ফেলাতে ঝামেলা করতো। আচ্ছা, ক্লাস প্লেটে যাওয়ার কারণটা কি দেখি, একটু একটু নড়াও। আচ্ছা, তার মানে প্রেসার প্লেটটা বাঁকা ছিল, তার কারণে সাইড হয়ে চাপ ছিল, চাপ হওয়ার কারণে এই বাটিগুলোতে চাপ খাইছে, যার কারণে ক্লাস প্লেটও গেল, বাটিগুলো প্রেসার প্লেটও গেল। মানে ওনার একটা 3টা সেটই আউট করতে হবে। ভাবছিলাম 2টা চেঞ্জ করবো, কিন্তু এখন তা না। এটা হচ্ছে প্রেসার প্লেট বলে, ক্লাস প্লেট, এটা হচ্ছে হাফ সেন্টার, এই বাটি সেট সহ এই 3টা সহ একবার চেঞ্জ করলে এটা একবার পুরো ফ্রেশ হবে গাড়িটা। আর বাইকটা গরম হওয়ার কারণে আরেকটা রিজন থাকে, এটা গাড়ির স্পিড কম ছিল, যে পরিমাণ উনি পিকআপ অ্যাক্সেলারেশন দিচ্ছিল সেই পরিমাণ গাড়ি ভাগতেছিল না, হিটটা দ্রুত হচ্ছিল বাইকে। তো যাই হোক, আমরা এই সাইডটা কমপ্লিট করা শেষ করুক, আর এরপর আমরা সাউন্ডে আসবো, এখানে কি করতে হবে বা কি করব বা কি হয়ে আছে সেটাও দেখতে পারবেন। গ্লাস সাইডে এগুলো খুলে নাও তাহলে। এই পর্যন্ত হচ্ছে বাইক হচ্ছে এটা। তো এই হচ্ছে আমার সরাসরি, আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আমি আসলে ফ্রিলি ভাবে আসলে এভাবে দেখাই যে প্রবলেমগুলো, আমার তো এগুলো আসলে সাজানো না, মানে এরকম ডিরেক্টলি যা পাই তাই দেখাই আপনাদেরকে।
তো যাই হোক, আপনাদের মোবিল কখনো যদি এরকম ঘোলা দেখেন তাহলে ভাবতে পারেন যে আপনার ক্লাসের সমস্যা থাকতে পারে। আর এতে যদি মোবিলের ক্লাস প্লেটের সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার বাইকের মোবিলটা শর্ট হবে এবং বাইকের সাউন্ড কখনো ভালো থাকবে না। একটার থেকে আরেকটা ইস্যু আসবে এবং খারাপ সাইডে আসবে, চলে আসবে। তো যাই হোক, আমরা এই বাইকটার না হয় পরে সাউন্ডের কাজ যখন করব তখন ওগুলো দেখতে পারবেন। আর বাকি যেগুলো করার আমরা সাইডে কাজ কমপ্লিট করে থাকি, এবং এই বাকি যে কাজগুলো আসলে দেখাইতে গেলে আপনার লং টাইম চলে যাবে, অনেক সময় লাগে, প্রায় 25 মিনিটের মতো, ভিডিও কেউ দেখবে না। তো যাই চেষ্টা করি শর্ট টাইমের মধ্যে আপনাকে বুঝাই এবং দেখাই। অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। কাজ করবো, বাকিটা তখন দেখাবো। আর বাকি বাইকের এগুলো খোলা হচ্ছে, যেহেতু এই সেট আপ লাগাইতে হবে, খোলা হচ্ছে। এই পাশে একটু ধরতে হবে, এই নিচ দিয়ে নাও। তো বাইকটা হচ্ছে রেডি করা শেষ, আর যে প্রবলেমগুলো ছিল ক্লাস সবই লাগানো শেষ। আমি একটু সাউন্ডে দেখাই। বাইক চলছে 9000। বাইকটা আসলে মূলত মানে অন্য কোথাও কাজ করাইছিল, যেখানে হচ্ছে জিনিসগুলো মানে অ্যাক্টিভেট ছিল না, ডিসপ্লে ছিল, মানে আপনার টাইমিংগুলো যেখানে যেখানে কাজ করছে বাইকটার, যেখানে যেখানে হাত দিয়েছে সব প্রতিটা জায়গায় হচ্ছে আপনার মানে বললে এক কথা হিসাব, যেটা ও মনে হয় না আনারি যাই হোক ছিল, মানে জিনিসগুলো খুব পারফেক্ট মতো করতে পারেনি, মানে ডিস্টার্ব করা ছিল অনেক কিছুই, যেটা একটা ইঞ্জিনটা মোটামুটি একটা সাইজে নিয়ে আসা হলো। পরবর্তীতে এখানে যাটা পাইলাম আর একটা পিস্টনের সাউন্ডও করতেছে এবং পেনিমের সমস্যা আছে। তো ব্যাপারটা হচ্ছে বাইকটা অন্য জায়গা থেকে আসা, তো এই ফার্স্ট আমার কাছে আসে, আমি যতটুকু পারি এটাকে ক্লিয়ার করার চেষ্টা করি এবং ক্লিয়ার করছি ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যারা গাড়ি কাজ করেন, সাধারণত বিভিন্ন জায়গায় কাজ করেন, আগে যে ছেলেটা কাজ করবে তাকে বুঝতে হবে সে আসলে কতটা ইনভলভ, তার কাজের ধরন দেখলে বুঝতে পারবেন। তো এরকম জিনিসগুলো আসলে ক্ষতি করে বা এরকম রং কিছু কাজ করার কারণে আরেকটা ক্ষতি হচ্ছে, আপনার ধরেন 5 লাখ টাকার একটা বাইকের ভিতরে দেখা যায় একটা ইঞ্জিনের আসলে এগুলো কাজ আসলে মূলত চেষ্টা করবেন ইঞ্জিনের কাজগুলো শুধু যারা বোঝে তাদেরকে দিয়ে করাবেন, এমনিতে অন্য দিয়ে কাজ করার দরকার নেই। আর যারা সবসময় এটা করে কাজ তাদেরকে করাতে পারেন, নো প্রবলেম। তো এই হচ্ছে আমার কথা বলার ছিল লাস্ট। এই বাইকের যেগুলো মোটামুটি চেঞ্জ বা ক্লাসের হেডের অনেক কিছু টাইমে চেঞ্জ করা থেকে শুরু করে বাইকের সব কিছু মোটামুটি করলাম। এখন একটা যাতে আসলো, ঠিক আছে। তো আসলে আপনার ভিডিওগুলো সবসময় দেখেন, এই জন্য আমি দেই কিছুটা হলো আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন, এই জন্য আসলে ভিডিওগুলো করি। আসলে ওরকম পেশাদার ইউটিউবার না আমি, তো আমার শখের বয়সে আমি করি, ভালো লাগে জাস্ট, এই আর কিচ্ছু না। সাবস্ক্রাইব দিবেন চ্যানেলটা, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। তো যদি এফআই মোটরসে আসতে চান তাহলে ঠিক উত্তরা হাউস বিল্ডিং এই জায়গায় আসবেন। নর্থ টাওয়ার সামনে সাইড, পিছন সাইড হচ্ছে সাইড গান, এর বাম পাশে হচ্ছে আপনার হাতের এটা হচ্ছে বিজিবি মার্কেট, গাড়ি পাশে দেওয়ার মার্কেট। আপনি যদি চান তাহলে এরকম মার্কেটের ভিতর দিয়ে আপনি ভিতরে ঢুকলেন এবং গলি দিয়ে ঢুকে বের হয়ে এরপরে যে গলির রোডটা আছে এটাকে বলা হয় 35 নম্বর রোড, এবং মাস্কো প্লাজার দেখা যাচ্ছে ডান সাইড, এটা মাস্কো প্লাজার পিছনের সাইডের রোড, পিছন সাইড, এটা 35 নম্বর রোড আমরা যেটা আছি। এখন আমি ঢুকতেছি সেক্টরের ভিতরে, আমরা যাব হচ্ছে 33 নম্বর রোডে, ওই রোডে গেলেই পেয়ে যাবেন দোকানটা। তাই দেখাচ্ছি আপনাদেরকে, সামনে যে মোটরটা থাকবে সেটা হচ্ছে 34 নম্বর রোড, 4 রাস্তার মোটর যেটা পাবেন এটা 34, এটা 34 নম্বর রোড। আর দুই পাশেই, আর সামনে আমি সোজা যাব, ডানে বামে ঢুকবেন না। এরপরে যে সোজা যাওয়ার পর আপনি কিভাবে এফআই মোটরসে আসতে পারবেন, ঠিক সামনে আশেপাশে দেখতেই পাচ্ছেন, এর পাশে বাম সাইডে আপনি ঢুকবেন, এটা হচ্ছে 33-এর এ, আর এটা হচ্ছে 33 নম্বর রোডের এ। তো বাম সাইডে ঢুকলেন, ঢোকার পর এই রাস্তায় আপনি হালকা একটু সামনে গেলেই আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন। খুবই ফাঁকা একটা জায়গা, ফরওয়ার্ড, শান্তশিষ্ট, এখানে আসলে আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন।